মর্নিং। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। কালকে রাত্রে শেষ করেছিলাম ডিনার টেবিল থেকে, আবার শুরু করলাম ব্রেকফাস্ট টেবিল থেকে। যাক, সকাল থেকে তো আকাশের মুখ ভার, মানে এখানে বৃষ্টি হচ্ছে, কোথাও বেরোয়নি, হোটেলের রুমেই বসেছিলাম। এখন ব্রেকফাস্ট করতে এসেছি। তবে কালকে জানেন তো, একটা কথা বলা হয়নি আপনাদের, সেটা হচ্ছে খাবারটা খুব ভালো ছিল। মানে অনেক সময় অনেক রিভিউতে এই রেস্টুরেন্ট, মানে এই হোটেলের খাবারটা খুব একটা রিভিউ ভালো ছিল না, কিন্তু আমরা খেয়ে দেখলাম ভীষণ ভালো, খাবারটা ভীষণ ভালো। যাক, নিজে এসে যাচাই না করে কারোর কথায় কান দেবেন না, কিন্তু এটা আমি বলবো সবসময়। যাকে এই যে এসে গেছে অ্যাজ ইউজুয়াল, ব্রেকফাস্টে আমরা ওই ডিম অমলেট আর ব্রেড নিয়েছি, বাটার আর জ্যামও আছে। এই দিয়ে আপাতত ব্রেকফাস্টটা করি, তারপর আবার আপনাদের সাথে আসছি। ব্রেকফাস্ট করে আবার হোটেলের রুমে চলে আসলাম। কি বাজে ওয়েদার, কি বলবো, পুরো বৃষ্টি পড়ছে, মানে কি করব বুঝতে পারছি না। আজকে এই হোটেলটা ছেড়ে দেবো, তা যাব দার্জিলিংয়ে অন্য একটা হোটেলে উঠবো। তো সেখানেও কিভাবে যাব বুঝতে পারছি না, বৃষ্টি পড়ছে বাইরে। এই হোটেলগুলো না খুব সুন্দর, সরকারি লজগুলো খুব ভালো, কিন্তু কি বলেন তো, মানে ওই একটু ওই দেখুন, এই যে খসে খসে পড়ে যাচ্ছে রং চং, মানে এরকম, কিন্তু মানে খুবই ভালো, খুবই ভালো, মানে কোনো কিছু অসুবিধা নেই সব কিছু। আর এই যে রুমটায় ছিলাম, কি সুন্দর একটা জানলা আছে, দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন, কি সুন্দর একটা জানলা আছে, বাইরে একটা কি সুন্দর লন আছে। এই দেখুন, বাইরে একটা কি সুন্দর লন আছে। যদি ওয়েদার ভালো থাকতো, আবার কি বৃষ্টি আসছে, ঝাঁট আসছে, তো কিন্তু কিছুই হলো না আর কি। তাই অগত্যা হোটেলের রুমে বসে থাকতে হচ্ছে এখন। বাইরে একটু বৃষ্টি দেখছি আর বসে আছি। মানে জায়গাটা এত সুন্দর ছিল, কিন্তু সেইভাবে আর কিছুই হলো না। মানে সামনের লনটা কি সুন্দর। তবে একটা জিনিস, এই সরকারি যে লজগুলো খুব ভালো, বারবার বলছি খুবই ভালো। মানে সব কিছু, রান্না বান্না, খাওয়া দাওয়া, তারপরে ওদের যে মানে হসপিটালিটি, সেটাও খুব সুন্দর, খুব ভালো। সব স্টাফরা খুব ভালো, খুবই ভালো। যাক, আর কি, বসে বসে এখন ছেলে আর বরের সাথে গল্প করি। দেখি বৃষ্টি কমুক, তারপর দেখা যাক কি হয়। কি অবস্থা, সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে যে কি বলবো। আমরা তো ওই মেঘবালিকাতেই ছিলাম, তারপরে বেলভিউ, তো বেলের ওপরে বেলভিউ বুক করা ছিল আমাদের হোটেলটা। সেখানে কোনো রকম বৃষ্টিতে ভিজে দুটো ছাতা নিয়ে তিনজন আসলাম। কি কাণ্ড, এখনো বৃষ্টি পড়ছে, ঘরে বসে কাটাতে হবে মনে হচ্ছে। যাই, এখন রুমের দিকে যাই, দেখুন রুমটা কেমন। অনেক পুরনো হোটেল, বুঝলেন, মেলের ওপরেই, কিন্তু অনেক পুরনো হোটেল, দেখেই বোঝা যাচ্ছে প্রচুর পুরনো। দাঁড়ান দেখাই রুমটা। এই যে আমাদের রুম, রুম নাম্বার 35। এই ঢুকলাম, ঢুকেই ডান দিকে হচ্ছে ওয়াশরুম। এই যে ওয়াশরুমে সব ছাতা ফাতা টাঙানো আছে, ডান দিকে ওয়াশরুমটা খুব বড়, কিন্তু পুরনো অনেক। হোটেলটাই অনেক পুরনো, বুঝলেন। এই দেখুন, ঢুকে একটা সিটিং অ্যারেঞ্জ করা আছে এরকম, বিশাল বড়, কিন্তু খুব পুরনো একদম। এই টেবিল, আর এই বড় বড় জানলা, এই যে বড় বড় জানলা আছে। এখন বৃষ্টি পড়ছে,
এই যে এখানে সিটিং অ্যারেঞ্জ সেরকম। আমার ছেলে ল্যাট খাচ্ছে। এই যে এখানেও একটা জানলা আছে, আর এই হচ্ছে আমি, এটা আমি। আর এই এখান থেকে ঘুরে এই যে বেডরুমটা এটা, এই হচ্ছে বেডরুম। খুব পুরনো রুমটা, ভালোই বড় সড়ো ঠিকই আছে, কিন্তু খুব পুরনো। একদম ম্যালের ওপরেই এই রুমটা, মানে হোটেলটা বেলভিউ। এই যে বৃষ্টি হলে আর বেরোবো কি করে, এই যে দুধের সাথে ঘোলে মেটাতে হবে। দেখুন এই রুমে বসে বসেই আমি দোকানপাট দেখবো, আর কি করবো। এখনো বৃষ্টি পড়ছে, জানলাটা দিয়ে দিই। এই যে এই রুমে এরকম। ও আর একটা জিনিস দেখবেন কি অদ্ভুত, এই দেখুন বেসিন, এখানে বেডের পাশেই বেসিন, কি অড না। এই যে আবার আয়না একটা আছে, এই যে মানে ঘুম থেকে উঠেই মুখ ধুয়ে নেবো এরকম ব্যাপার, কি অড ব্যাপারটা, কেমন যেন একটা। যাক এমনি ভালো, এমনি ভালো, কিন্তু অনেক পুরনো, দেখতেই পাচ্ছেন। এই দেখুন বেয়ারিং ফেয়ারিং অনেক পুরনো। এই এই হলো আমাদের হোটেলের রুম। যাক পরে আবার আসছি। এই যে পাস্তা খেয়ে নিই, তারপর পরে কথা হচ্ছে, ঠিক আছে? খেয়ে নিই। আমাকে দমিয়ে রাখতে পারবে না, এই বৃষ্টিতেও আমি ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি একদম। মনে থাকো আমি ঘুরতে এসছি, বেরোলাম। বেরিয়ে পড়েছি দার্জিলিং এর মেলে। এটাও একটা ভালো, বৃষ্টিতে এই যে মেলে ঘোরা, এ তো কোনোদিন অভিজ্ঞতা হয়নি। কোথাও ঘুরতে গিয়ে আমি এত বৃষ্টি কোথাও কোনোদিন দেখিনি আমার, মানে যতবার যে কয়েকবার ঘুরতে গেছি আমি, বুঝলেন। এই যে ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি ঘুরতে, মানে এটা ভীষণ ভালো লাগছে। এক নতুন অভিজ্ঞতা, যেটা বললাম, দমিয়ে রাখা যায় নাকি, ঘুরতে এসেছি ঘুরেই ছাড়বো। এই যে আমরা এখন পুরো একদম মেলের মধ্যেই আছি, পুরো মেল। এই যে আমাদের মেলে অল্প অল্প কয়েকজন লোকজন আছে। উফ কি বৃষ্টি বাইরে, যাক সেই বৃষ্টির মধ্যে ঘুরে চলে আসলাম, কি করবার। কিন্তু আমি যেটা দেখলাম কি বলুন তো, গরম গরম সিঙ্গারা পাওয়া যাচ্ছে। এই যে যে স্ট্রিট ফুডগুলো, সেগুলো তো আর বৃষ্টির মধ্যে আর বসতে পারিনি, কিন্তু দোকানে বেশ গরম গরম সিঙ্গারা পাওয়া যাচ্ছে। কিন্তু একটু মুড়ি খুঁজে নিলেই হতো, সিঙ্গারা মুড়ি খেলে এই বৃষ্টিতে পুরো জমে যেত, বুঝেছেন তো। যাক সে আর মুড়ি খুঁজতে পারলাম না, কারণ হচ্ছে বৃষ্টি পড়ছে, কি করব। তাই ওই আস্তে আস্তে কিছু তো কিনতেই হবে। আর এবারে তো বলেছি আমরা তো এবারে ঘুরতে আসিনি, খেতেই এসছি। ভগবান পুরো কানে শুনে নিয়েছে যে নে তোদের আর ঘুরতে বেরোতে হবে না, তোরা শুধু খেয়েই যা। তাই যে আসার সময় এগুলো সব কিনে নিয়ে আসলাম। এই যে এটা একটা কাপ কেক, তারপরে হচ্ছে
কাপ কেক, তারপরে এইসব শেকারগুলো কিনলাম, এগুলো কিনলাম। ও আরেকটা কি কিনলাম জানেন, ওই মিষ্টির দোকান, আবার মিষ্টির দোকান পেয়েছি, মিষ্টির দোকানে এই মিষ্টি দিয়েছি, দুটো মিষ্টি নিলাম। কি মিষ্টি খাওয়া যায়, এই যে এরকম কিনা শক্ত শক্ত মিষ্টি, এরকম মিষ্টি কিনলাম। আচ্ছা, স্যানিটাইজ করে কিন্তু ঘরে ঢুকে পড়েছি। হ্যাঁ, সব কিছু তো আর সবসময় দেখাও যায় না। আচ্ছা, তারপরে এটা কি নিলাম তা দেখাচ্ছি। ও ক্রিম রোল, ক্রিম রোল নিলাম, একটা ক্রিম রোল নিয়েছি। এখানে বেকারিটা তো খুব ভালো, বুঝলেন, বেকারিটা খুব ভালো। আগের বারে আমরা গ্লেনারিস থেকে কেক টেক নিয়ে গেছিলাম কিনে, এবারে গ্লেনারিস থেকে কিনবো না, এবারে আমি লোকাল বেকারি থেকে কিনবো। এই যে এটা কিনেছি ডোনাট, এই ডোনাট কেনা হয়েছে। ডোনাটে অনেক রকম কেনা হয়েছে, ভ্যানিলা, তারপরে চকলেট, এতেও ডোনাট আছে। এটা কিনেছি। ও সাথে আর একটা জিনিস কিনেছি, এটা হচ্ছে কলা, কলা, যেটা আমাদের বরুণ দেবতা দেখাচ্ছে, যা তোরা ঘুরতে আসিস, কলা কিছুই ঘুরতে পারবি না, বৃষ্টি ঝরেই যাচ্ছে, ভালো লাগে বলুন তো। যাকে দেখি এখন এইসব কিনে নিয়ে আসা হয়েছে, হোটেলের রুমে চলে এসেছি, পরে আবার আসছি। No. চলে এসেছি আমরা গ্লেনারিসে, বৃষ্টির মধ্যেও সন্ধ্যাবেলা চলে আসলাম হাঁটতে হাঁটতে গুটি গুটি পায়ে। গতবারে যখন গ্লেনারিসে এসেছিলাম তখন 8 ঘন্টা লাইন দিয়ে দাঁড়িয়ে থেকে তারপরে ঢুকতে হয়েছিল গ্লেনারিসে, আর আজকে পুরো ফাঁকা, মানে অনেক টেবিল ফাঁকা, আর লাইন তো দেওয়ার প্রশ্নই নেই। একদিকে ভালোই হয়, যা হয় ভালোই হয়, বুঝলেন, এই বৃষ্টিটা হচ্ছিল বলেই বোধহয় এরকম ফাঁকা ফাঁকাই চলে আসলাম। গ্লেনারিসের অ্যাম্বিয়েন্সটা এতটাই ভালো না, মানে বারবার আসতে ইচ্ছা করবে। আর খাবার তো ভালোই হয়, গতবারে খেয়ে আমাদের খুব ভালো লেগেছিলো, তাই জন্য এবারে বলেছি যে আমরা খেতেই আসছি, তাই খেতেই এসেছি, আবার গ্লেনারিসে চলে এসেছি খেতে। অর্ডার দেওয়া হয়েছে, খাবার আসলে আবার আসছি। এসে গেছে খাবার, এই যে আমরা অর্ডার দিয়েছিলাম হচ্ছে চপসি, আমেরিকান চপসি, চিকেন রোস্ট, আর হচ্ছে চিকেন বার্গার, এই আমাদের আজকে অর্ডার। এটা দিয়ে এখন সবাই মিলে ডিনার করব, করে তারপর আবার আপনাদের সাথে কথা বলছি, ঠিক আছে। খুব ভালো খাওয়া হলো, গ্লেনারিস থেকে বেরিয়ে পড়লাম, বাইরে বৃষ্টি হচ্ছে, যাকে এবারে যাই হোটেলে গিয়ে একটু রেস্ট নিই। আপনারা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, আর একে অপরের পাশে থাকবেন। টাটা, গুড নাইট।